হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই দেখছো আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে হোম থিয়েটার। এর প্রবলেম হচ্ছে সাবওুফারটা বাজছে না এবং ছোট ছোট যে বক্সগুলো আছে সেগুলো ক্লিয়ার বাজছে না। এটা এখন আমি ঠিক করব। দেখো আমি কেমনভাবে ঠিক করি, তোমরা দেখতে থাকো। প্রথমে আমি এই বোর্ডটা খুলে নেব, অডিও বোর্ডটা, যাতে চেক করতে আমার সুবিধা হবে। এবার এই জ্যাকগুলো খুলে নেব, তাতে বোর্ডটা ক্লিয়ার বাইরে বেরিয়ে আসবে, যাতে কাজটা করতে সুবিধা হবে। তোমরাও এরকমভাবে করে নেবে, যার যেমন কাজ করার সুবিধা। দেখতে পাচ্ছ বোর্ডটা, এটা 7265 আইসি দিয়ে করা আছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ফয়েল লাইন, মানে জাম্পার লাইন জং ধরে গেছে, এই কারণে অডিওটা ক্লিয়ার বাজছে না। এই জাম্পারটা আমি লাগিয়ে দেবো। এবং এটার সাবওুফারটাও বাজছে না, সেটাও কি কারণে সেটাও দেখব। আর এর ক্যাপাসিটারটা খারাপ ছিল, এই যে 3325 ভোল্টের ক্যাপাসিটার। এটা আমি লাগাবো 4725 ভোল্টের ক্যাপাসিটার লাগাবো। যে এটা ক্যাপাসিটারটা হচ্ছে কেলটনের, আপনারাও কেলটনের লাগাবেন। এই কেলটনের ক্যাপাসিটারগুলো ভালো হয়। এটা আমি এবার ঝাল দিয়ে নেব। আর কাজ যখন করবেন পরিষ্কার কাজ করার চেষ্টা করবেন, আমি প্রতি ভিডিওতে বলি। আর আমার ভিডিওটা দেখার আগে বারবার করে বলি যে আমার পুরো কথাটা শুনবেন, তাহলে কাজগুলো বুঝতে পারবেন এবং ঠিক করতে পারবেন। এবার আমি সাবওুফারটা মেপে নেব যে কয়েলটা ঠিক আছে কি না। সাবওুফারটা এই যে সাবওুফারটা কয়েলটা দেখছি শো করছে না মিটারে, তো অনেক স্পিকারটা কাটা আছে। এটা আমি রিপেয়ার করব তোমাদের সামনে, দেখো কেমনভাবে রিপেয়ার করি। আর এর ভিতরে অনেক মানে কাগজ ছেঁড়া ছিল, মানে আর নোংরা জিনিস ছিল, ইঁদুরে কেটেছিল, সেগুলো আমি আগে পরিষ্কার করে নিয়েছি। ওই জন্য হয়তো স্পিকারটাও কেটেছে ইঁদুরে, সেটাও দেখব। এটা সামনের দিক থেকে খুলতে হয়, সামনের দিয়ে খুলবো আমি। আর এদিকে আমার বোর্ডের কাজ কমপ্লিট। এটার এখানে প্রবলেম ছিল ক্যাপাসিটারটা আর ওই জাম্পারটা, যেটা জং ধরে নষ্ট হয়ে গেছিলো, ওই দুটোই আমি লাগিয়ে দিয়েছি। এবার দেখো, এবার সামনের দিকটা খুলবো। এখানে আঠা দিয়ে থাকে সামনের ফন্টটা, এটা আমি হচ্ছে স্ক্রুড্রাইভার দিয়ে খুলে নিয়েছি। এবার স্পিকারটা খুলে নিয়েছি। এবার দেখো মাপবো স্পিকারটা, তারটা খারাপ না স্পিকারটা খারাপ। আগে ঝাল দিয়ে খুলে নেবো লুপগুলো। মিটারে শো করছে না, মানে স্পিকারটা আমার কেটে গেছে। দেখবো কয়েলটা কেটেছে না অন্য কিছু হয়েছে। এখানে দেখো একটা স্পিকারের যে লিড, ওই লিডটা কেটে দিয়েছে ইঁদুরে, সেটা আমি ঝাল দিয়ে দিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কেটেছে। এবার দেখো আগে মিটারে মাপি কয়েলটা ঠিক আছে কি না। হ্যাঁ, মিটার শো করছে, মানে কয়েলটা ঠিক আছে। এবার দেখো কোথায় কেটেছে। এই দেখো লিডের মাঝখানটায় কেটে দিয়েছে ইঁদুরে, ওই জন্য কানেকশানটা পাচ্ছে না বলে বাজছে না। এবার স্পিকারটা আমি
এটা নিয়েছি। ফ্রন্টের এইটাও লাগিয়ে নেব। দেখতে পাচ্ছ এটা 6 ইঞ্চি স্পিকার আছে এটা। এবার ভালো করে ফিটিং করে নেব। এবার তোমাদেরকে এটা বাজিয়ে শোনাবো, দেখো। তার আগে দেখাচ্ছি এটা কী কী খারাপ ছিল, আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, ক্যামেরাটা সামনে নিয়ে আসছি। দেখো এই যে কন্ডেন্সার আছে কেলটনের 4725 লাগিয়েছি, এখানে ছিল 3325। আর ওই দেখো জাম্পারটা দেখাচ্ছি, দেখো ফোনটা জুম করে নিচ্ছি। দেখো আর ওই যে দেখো টেস্টার স্ক্রুড্রাইভারতে দেখাচ্ছে যে জাম্পার তারটা, ওই তারটা জং ধরে গেছিলো, এইটাই প্রবলেম ছিল। আর একটু সমস্যার জন্য আমি সংটা প্লে করতে পারছি না। তোমরা দেখো এই যে চিপ লাইনটা রেডি হয়ে গেছে, গান বাজছে। একটুখানি প্রবলেমের জন্য আমি এটা সাউন্ডটা দিতে পারছি না, এটা নেক্সট ভিডিওতে দেবো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।